আরে দিদি গুলি ওখানে মারে না, গুলি বুকে মারে, বুকে। বলছি দিদি তোমার প্যান্টে কি হয়েছে, ফেটে ফেটে গেছে? মানে এত গরম তো কয়লাতেও থাকে না। বুঝতে পারছি তোমার জীবনে একটু এসির অভাব আছে। তুমি একটু খোলা মুক্ত পরিবেশের বিশুদ্ধ হাওয়া খাও, আর অত ফুটো ফুটো রেখো না। একে তো অনেকটাই ফুটো না, মানে প্যান্টে অনেকটাই ফুটো আছে। বেশি ফুটো করলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে দিদি, তখন কিন্তু তুমি সামলাতে পারবে না, কোথা থেকে কি ঢুকছে তুমি নিজেই বুঝতে পারবে না।